করিস না বুঝলি, দূরের নেই গো, নয়তো আমার 50,000 ভোল্ট বোর্ড দেখছি একদম পুড়িয়ে ছাই হয়ে যাবে। ও পাতান দেবো পুরুলে জন্মেছে। ও আমি রাইতে ঘুমাবো রে। ও
মনে নেই দেবগণ প্রেম তুমি ভরে দিলে করেছিল সমুদ্র মন্থন আর যতটুকু করেছিল সুধা সকলি জোড়ার বলিল হরণ মানব আর দানব একই কথা শুনে মূর্খ দানব একই কথা শুনাইলে মূর্খ দানব তুমি সরে যাও স্বর্গের মুখ থেকে আমি সরে যাবো স্বর্গের মুখ থেকে ভক্ত দেবতার দল ওরে ভক্ত দেবতার দল তাহলে দেখি একদম কত শক্তি ধরিয়াছে ধরো শুরু করা হোক ধরো তোমরা জানো না এই সংখ্যাসুর আর কত আর কত এবার আমি চললাম সেই পাতালে পাতালে বাসুদেবকে যুদ্ধে পরাজিত করে সিঁড়ি পাতালে এবার আমি চললাম সেই পাতালে হাতে বন্দী হয়ে সকলে পাই তোল দেবগণ এই দানবীর কাহার হস্তে হইব মরুন এদিকে সৃষ্টি করে ব্রহ্মদেব বলে বলেন শরণ শরণ দেবগণ আপনার মিথ্যা করার চিন্তার আয়োজন ওই দানবের মৃত্যুর কারণ হলো ও মুক্তি রাজার কন্যা নাম তার সুরেখা সাগরের তীরে দানবের হইবে দেখা অতি সুন্দরী কন্যা সই করিবে হরণ তখন মনের অভিশাপে দানবের হইবে মরুন সৃষ্টি করতে ব্রহ্মদেবকে বাণী শুনে আশ্বস্ত হয়ে দেবতাদের মনে আনন্দের শিহরণ জেগে ওঠে তাই তারা মনের আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান গাইতে গাইতে আপন আপন আলোয়ে করিলেন গমন তিনি সাগরে স্নান করার জন্য করছেন পাখিরে ডাকিস না প্রিয়া প্রিয়া বলে ওরে ও পাপিয়া তোর ঢাক শুনিয়া ওরে ও পাপিয়া যাই যমুন ঘুরায়া দিবানে সিয়ায় আমার এ জলে রে ডাকিস না প্রিয়া প্রিয়া বলে ও ডাকিস না প্রিয়া প্রিয়া বলে
সুন্দরী, আমি যে তোমার রূপ যৌবনে একেবারে মুগ্ধ হয়ে গেছি সুন্দরী, আমি যে তোমাকে আপন করে পেতে চাই সুন্দরী। কে রে দাদু, তুই কেন এসেছিস গান ঘাটে? ওগো সুন্দরী, ওগো সুন্দরী, আমি তোমার রূপ যৌবনে একেবারে মুগ্ধ হয়ে গেছি সুন্দরী। তুমি আমার হৃদয় বন্ধ ধরা দিয়ে আমার অত্যন্ত হৃদয়কে সাহায্য করো সুন্দরী। তুমি আমার কাছে এসো সুন্দরী। না আমি জানো, আমি এসেছি সাগরে স্নান করিবারে। আমি আমার মা বাবার একমাত্র কন্যা। আমার মা বাবা আমাকে দেখতে না পেলে তারা যে একেবারে কেঁদে কেঁদে পাগল। তাহলে তো তুমি সহিত আমার সাথে যাবে না। যদি তুমি সহিত আমার সাথে না যাও তাহলে আমি তোমায় জোর করে ধরে
বাগানে করছেন আগমন। একেবারে দেখা দাও দয়াল হরি, একেবারে দেখা দাও দয়াল হরি। এই মধুমঙ্গলের ভোট হয়, এই মধুমঙ্গলের ভোট আপনাদের মহান মঞ্চে নৃত্য পরিবেশন করে দেখাবেন তরুণ নৃত্যশিল্পী রাহুল শহীদ। ওই আমি তোমার লাগি বড় বড় ওই আমি তোমার লাগি কত যে ফুল তুলি, একেবারে দেখা দাও দয়াল হরি, একেবারে দেখা দাও দয়াল হরি। আমি তোমার লাগি তোমার লাগি কত একেবারে দেখা দাও দয়াল হরি, একেবারে দেখা দাও দয়াল হরি। তুমি আমায় কতদিনে দেখা দেবে ঠাকুর, আমি যে তোমায় পরিবার করে কত রকম পুষ্প যোগ করে নিয়ে আসছি ঠাকুর, তুমি আমায় একটিবার দেখা দাও না ঠাকুর। Thank you.
পিতা মাতা কাঁদে বিরহ নলে পিতা মাতা কাঁদে বিরহ নলে আমাদের সন্তান বন্ধু তো কোনোদিন এত দেরি করেনি রে মালতী। তাই যে আজ আমি কিছুই বুঝতে পারছি না। ওরে ভাই চলে গেল ওরে মধুমাতা এই মধুমঙ্গল এই মধুমঙ্গল ওরে কোথায় চলে গেল এই কথাটি না বলে পিতা মাতা কাঁদে বিরহ তলে ওরে কোথায় চলে গেলে এই কথাটি না বলে পিতা মাতা কাঁদে বিরহ তলে পিতা মাতা কাঁদে বিরহ তলে তুই আমাদের ছেড়ে কোথায় গেলি রে বাবা? বাবা মায়েরা, বাবা বাচ্চারা, তোমরা কি আমাদের বন্ধুকে দেখেছো? তোমরা কি আমাদের বন্ধু সত্যবান অতিথিকে মারবে? আমরা যদি আমাদের সত্যবান অতিথিকে মুখে না পাই, তাহলে আমরা একেবারে কেঁদে কেঁদে পাগল বিধি গো বিধি আমার ও বিধি এই কলমে নাই কালি আমার এই বড় কপালে এই গিরিকে ছিলি রে কলমে কি নাই কলমে নাই কালি আমার এই বড় কপালে এই গিরিকে ছিলি রে কলমে কি নাই আমি তাকে দিল দিল করে বড় করে আর আমি তাকে সারা জীবন করে বাঁচবো। এই ছিল কপালে আমার এই ছিল কপালে এমন নিষ্ঠুর বিধি পুত্র কেড়ে
মাতা এ তো বিশুদ্ধ মধুর কোনদিন বেরিয়েনি। বলুন গুরুদেব, বলুন গুরু মাতা, আপনাদের কি হয়েছে? ওরে বাবা বিশুদ্ধ মধুরা কি বলবো আমাদের দুঃখের কথা। ওদের ভাই ভক্ত মঙ্গলকে ওই সংহাসনের হরণ করে আমাদের ভাই মধ্যে ওই সংহাসন হরণ করে নিয়ে গেছে। আমি স্বভাব আছে ঘটনা কেন তাকে আমরা উদ্ধার করে নিয়ে আসবো আর আপনাদের সুন্দর পুনরায় পূরণ করে দেবো। আর সুন্দর মাতা আপনাদের আসলে বলতে যাচ্ছি
বলে তো ভাই পারিস না তুই তো ভাগেন ভাই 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 তুই আমাদের সঙ্গে আয় এই দেখুন গুরুদেব এই রক্ষণ প্রমাতা আমরা আমাদের ভাই মধুকে উদ্ধার করে নিয়ে এসেছি আর আপনাদের সঙ্গে গোল পুনরায় পূরণ করে দিলাম তুই আমাদের ছেলে কোথায় গেছিস রে বাবা আমরা যে তোর দেখতে নামে আমরা যে একেবারে কেঁদে কেঁদে পাগল হয়ে গেছি রে বাবা আয় আয় তুই আমার মুখে আয় তুই আমার একটু সুখ করে ধরে রে বাবা শুধু দর্শক মন্ডলী পুরাণ অনুযায়ী প্রমাণিত আজ সেই সত্যগণের পুত্র মধুমঙ্গলের রক্ত দিয়ে নয় দানব সম্রাট শঙ্খাসুরের রক্ত দিয়ে হল মা কালীর মন্দিরে পূজা তাই তো বলে শুধু দর্শক মন্ডলী ও আমার মা ভাই বোনেরা ওস্তাদ সমাপনী মাহাতোর 6 সম্প্রদায়ের পক্ষ থেকে দানব রক্ত মন্দির পূজা পালাখানি এখানে বললাম সমাপন জয় জয় কালী মাতা কি জয় জয় কালী মাতা কি জয় জয় কালী মাতা কি ওই আমি আর কি ওই আমি আর কি বড় ভাই আপনাদের মহান নৃত্যনাট্য মঞ্চে নৃত্য পরিবেশন করে দেখাবেন এনে হলেন সর্বরসা আদিবাসী হরিজন ছৌ নৃত্যবাড়ির নৃত্য পরিচালক বিজয় কুমার শহীদ
Hallelujah.
সফা করি। তাই তুমি যাও, এই রাজ্যে রাজ্যে দেশে দেশে আমন্ত্রিত করে এসো। যাও সেনাপতি কর্ণ, তাড়াতাড়ি যাও। ঠিক আছে, ঠিক আছে মহারাজ, আমি চললাম, আমি চললাম। ঠাকুর ঘরে ঠাকুর ঘরে সেনাপতি কর্ণ চলিলেন আমন্ত্রিত করার জন্য, আর অপরদিকে লক্ষণা ও তার সাথীগণকে লয়ে নিজ পিতার ফুল বাগানে করেছে আগমন। ভ্রমণী খাতি ভ্রমণী খাতি আমি মাথায় দিব, আমি মাথায় দিব আমার ঝুমরে। ও আমার বন্ধু বারে বা নাচব এবার আমি তোমার সঙ্গে। পরে ভাই আমার বন্ধু ধরা, ও এখন নাচব এবার আমি তোমার সঙ্গে। খাতি পুরুলিয়ার তোমার খাতি লাল ধুলা লাল, আমি মাথায় দিব, আমি মাথায় দিব আমার ঝুমর শুনে। আমার নাচবো এবার আমি তোদের সঙ্গে। আমার আমি হলিনি এখন তোর পিতা সময়ে সময়ে আশা দিয়ে দিয়ে হলিনি এখন তোর পিতা আমার কুলপি রানী তোমার তোকে ভাবছি রে বারবার, কুলপি রানী তোমার তোকে ভাবছি রে বারবার। আমার হবে সময় করে হবে দেখা করবি, তোর লাগে থাকবো করবো আমার কানে দিল তোকে ভাবছি রে কানে দিল তোকে ভাবছি রে বারবার। ওরে বর্ষা ধরা রাতে ঘুমাই চিনি কাটে, ওরে তোর ধরা রাতে
বলতে পারে না দুঃখের সাগর দুঃখের সাগর আমি ডুবে যাই দুঃখ এমনি আমাকে দিলি মনাই দুঃখ এমনি আমাকে দিলি মনাই ওরে প্রিয়া আমার ভালোবাসা রচিত মনে তোকে তারা বলালে আমার মনটা তোর ভালোবাসা দিল শুধু শোনা তবে তুই দিলে শুধু শোনা প্রিয়া আমার ভালোবাসা রচিত মনে তোকে তারা বলালে আমার মনটা ও দিদি বলবো আমি যে তোমায় মনে মনে ভালোবেসেছি বন্ধু, তুমি আমায় ভুলে যেও না বন্ধু, তুমি আমায় ভুলে যেও না। না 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 না, ওরে না
দিলাম না গো ভুলে যেও আমার পাশে এসো। আরে কে বলে এমন কথা আরে বাহ, তোর তারে আমি ও দিব ব্যথা। আরে ভাই, ওরে কে বলে এমন কথা আর তারে আমি ও দিব ব্যথা। ও গো বন্ধু, ওরে আমি মামা হয়ে তুইব বলে বলো ভাই, আমি মামা হয়ে তুলব বলে আরে বাহ, সেই মালা ধরতে দেব না ভুলে যেও। আজ মনে দিল বলো ভাই, না গো ভুলে যেও। আজ মনে দিল আরে ভাই, রাজকন্যা, তুমি তো তোমার মনের কথা আমার কাছে খুলে বলেছ। এবার আমি বলি তুমি শোনো। বলো বন্ধু, তুমি কি জানো আমি তোমায় ভালোবেসে কি কি উপহার দিতে চাই? বলো বন্ধু, শোনো তাহলে। বলো। ও তোমার নাচে দেব না ছবিরা ভালোই তো, ভালোই তো। আর কানে দেব আর সুন্দরী তৈরি রাখি আমার জাতি মান তুলব। সুন্দরী তৈরি রাখি সবার জাতি মান। আরে বাহ, আর কি দেবো জানো? বলো বন্ধু। তোমার হাতে দেব ফুলের মাঝু, গলায় গজবতী আর কি কি দিবে বন্ধু? আর তোমায় দেব ভালোবাসা আরে বাহ, নেই তুলনা। আর প্রীতির আগুনের তোর কি হলো ভাই? আজ ফুটবে বিয়ের ফুল। আরে বাহ, আর সুন্দরী তুই রাখিস আমার আমায় এখন হাসি মুখে বিদায় দাও। আমার যে শিব পূজার টাইম হয়েছে, আমায় এখন হাসি মুখে বিদায় দাও। ও গো বন্ধু, ও গো বন্ধু, আমার যে পুরুষ জাতিকে বড় ভয় হই গো। আমায় তো তুমি কোনোদিন ভুলে যাবে না বন্ধু, আমায় তুমি কোনোদিন তো ভুলে যাবে না। নারাজ কন্যা, আমি তোমায় কোনোদিন ভুলে যাব না। আমায় এখন হাসি মুখে বিদায় দাও। শোনো বন্ধু, আমার পিতা ডেকেছে স্বয়ংবর সভা। আমি ওই সভায় যার গলে দেব মালা, সেই হবে আমার স্বামী দেবতা। তুমি ওই সভায় উপস্থিত থাকবে বন্ধু, তুমি ওই সভায় উপস্থিত থাকবে। শোনো রাজকন্যা, আমি যে গোয়ালার বংশধর, তাছাড়া ওই সভায় আমার কোনো আমন্ত্রিত নেই। আমি কেমন করে ওই সভায় উপস্থিত থাকবো? আমি কেমন করে ওই সভায় উপস্থিত থাকবো? ওগো বন্ধু, ওগো বন্ধু,
তুমি যদি ওই সভায় উপস্থিত না থাকো বন্ধু, তাহলে আমি কি করব জানো? আমি ওই সভায় ও কথা বলো না রাজকন্যা, ও কথা বলো না। আমি ছলে বলে কৌশলে আমার প্রাণের বিনিময়ে হোক আমি ওই সভায় উপস্থিত থাকবো, আমি ওই সভায় উপস্থিত থাকবো। এখন আমায় হাসি মুখে বিদায় দাও, আমায় হাসি মুখে বিদায় দাও। হাসি রাজকন্যা, হাসি বন্ধু। এদিকে লক্ষণা এক অজানা যুবকের গলে দিয়েছে মালা, তাই রাজা দুর্যোধন ক্রোধিত হয়ে করছে না গো। সেনাপতি কর্ণ, সেনাপতি কর্ণ, আমি জানতে চাই, আমি জানতে চাই, আমি রাজা দুর্যোধন, আমি জানতে চাই কে সেই যুবক। যাও সেনাপতি কর্ণ, ওই যুবককে ধরে নিয়ে এসো আমার সম্মুখে। না, মেলো না, আমায় মেলো না, মেলো না। ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। আর কত তুমি কোন রাজ্যের রাজকুমার? কে তোমার পিতা? কি বা তোমার পরিচয়? মহারাজ, মহারাজ, আমি নন্দগোয়ালার নাতি, নাম আমার সাইব। শ্রীকৃষ্ণ আমার পিতা। কি? শ্রীকৃষ্ণ, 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 শ্রীকৃষ্ণ নাম আমার সামনে উচ্চারণ করলে শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু, আর তার নাম উচ্চারণ করলে আমার সামনে অহরিগণ, অহরিগণ, এই যুবককে বন্দী করো, এই যুবককে বন্দী করো, আর এই যুবকের জীবকে মেরো।
ওকে ছেড়ে দাও পিতা, ওকে মেরো না পিতা, ওর কোনো দোষ নাই পিতা, ওকে ছেড়ে দাও না, না মেরো না, ওকে মেরো না পিতা। আমি ওকে আসতে বলেছি আমাদের স্বয়ংবর সভায়, আমি যে ওকে ছাড়া বাঁচব না পিতা, ওকে আমি মনে প্রাণে ভালোবাসি পিতা। কি ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, এই কথা বলতে আমার সামনে তোমার জিভ কেটে পড়লো না? অহরিগণ, অহরিগণ, এই লক্ষণাকে ধরে নিয়ে যাও, লক্ষণাকে নিয়ে যাও রাজপ্রাসাদে, আর এই যুবককে বন্দী করো। আমায় ছেড়ে যেও না রাজকন্যা, রাজে আমায় মেরে ফেলবে রাজকন্যা, আমায় ছেড়ে যেও না। ওগো বন্ধু, ওগো বন্ধু, এই দুষ্টুদের হাত থেকে আমি রক্ষা করতে তোমায় পারলাম না বন্ধু, এই দুষ্টুদের হাত থেকে তোমায় রক্ষা করতে পারলাম না। আমি থাকি তোমারই আশা, আমি থাকি এই যুবককে বন্দী করো, আর একে আমি এমন শাস্তি দিতে চাই, এই শাস্তি দেখে এই সারা পৃথিবী করে কেঁপে উঠবে। এই রাজা দুর্যোধনের শাস্তি কত কঠিন, কত ভয়ঙ্কর। এই যুবককে জখানের হাতে তুলে দাও, আর এই কাকামুন্ড পাঠিয়ে দাও শ্রীকৃষ্ণর কাছে।
ভূমিকায় আমাদের মহান নৃত্যনাট্য মঞ্চে নৃত্য পরিবেশন করে দেখাবেন। এটি হলেন ছোট বয়সে আদিবাসী হরিজন ছৌ নৃত্য পার্টির এবং অনিষ্ট ছৌ শিল্পী তুমি এখান থেকে সরে যাও। আমার বলবো আমায় ভোট দাও। রাজার আদেশ আমায় পালন করতে হবে। এখানে বস্তু যদি আমি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছাতে পারি তাহলে তাহলে আমি অনেক অনেক নাম পাবো। তুমি সরে যাও। তুমি সরে যাও। আমাকে বন্ধুকে মেরো না জল্লা, আমাকে বন্ধুকে মেরো না। মেরো না মেরো না ও জল্লা হাতে ধরুন পায়ে পড়ি ও জল্লা হাতে ধরুন পায়ে পড়ি ও জল্লা ছেড়ে দেব বন্ধুরে মেরো নামে সোনা আমায় মেরো জল্লাদ, তবু আমার বন্ধুকে মেরো না। হরিগর হরিগর
এই লক্ষণাকে নিয়ে যাও, লক্ষণাকে নিয়ে যাও, আমাকে রাজা আদেশ পালন করতে দাও। Maserati!
হয়ে আমি বড় ভুল করেছি মা, আমি বড় ভুল করেছি, আমায় ক্ষমা করে দে মা, পিতা বলে আমায় ক্ষমা করে দে। এসো এসো মা লক্ষ্মণা, ওই ওই সন্ধ্যের হাতে হাত মিলিয়ে দিয়ে তোমাদের দাম্পত্য জীবন আমরা সুখী করে দিই। নাও মা নাও, এবার পরস্পরের বেলায় মাল্যদান করো। বড় ভাই হরি বড় ভাই, হরি বড় ভাই, হরি বড় ভাই। দুর্যোধন দুর্যোধন, চলো চলো, এবার আমরা নিজ নিজ করিব এত বড় বিয়া ঘর পারি গেল, নাটুকু গান নাটুকু নাম না কিছু। আমার এই দিদিটাকে আমি বললেই দিদি আমি রং রোটে ঢুকে ঢুকে বলবো আমার ভুল হয়ে গেছে, আমি সাইড দিকে থাকি। হ্যাঁ ঠিক আছে। বলি আমার দিদিটাকে আমি বলতেছি যে দিদি টুকু চলে আসবি না, হ্যাঁ যে আসি করে দুটো গান বলবো, টুকু নাচবো, হ্যাঁ সেসব তো কিছুই নয়। দেখি টুকু হাঙ্গাই যদি আসে তো ভালো কথা, নইলে আমি একাই বলতে গেলবো। বলিয়া দিদি কি বলছিল তোমার নাচি জানো দেখেছে, ওইদিকে বড় বহুকে ঘর ভিতরে হইল, কত কাজ চুমান বাঁধান আছে। হ্যাঁ তোর বাচ্চা তোমার আনি লে কি বলছিস লে বল। বলিয়া দিদি হাইদিকে ভাই এদিকে তো ওইদিকে তো কত সুন্দর একটা ছেলে আসছে ভাই, আপনারা তোমার ছোট ছোট বড় বড়। হ্যাঁ লোকে তখন গান বলতে আমরা তো দুয়ার গানে নাচবো। বলিয়া রে শুনে টাচ করবি না আমাকে, বুঝলি আমাকে টাচ করিস না, বুঝলি দূরের নেই গো, তাই তো আমার 25,000 ভোল্ট ভোল্ট দেখছি একদম পুড়িয়ে ছাই হয়ে যাবে। বলিয়া রে শোন শোন বল। বলি তুই গান বলতে পারিস? ও পাতান দেবো পুরুলিয়ায় জন্মেছি। ও গান বলতে কেমন পারিস? ও তুই গান শুনবি? তাহলে শুনে দিছি শোন। ও করিয়া চল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো, কানে কানে ফসুর ফসুর কথা বলবো। ও করিয়া চল ঢাকা নিয়ে আমি রাইতে ঘুমাবো, কানে কানে ফসুর ফসুর কথা বলিব। ওরে গোড়া বাজার রজনী বন্ধা ফেলে ভার করব দামে, ওরে গোড়া বাজার রজনী বন্ধা ফেলে ভার করব দামে। যেমন মিষ্টি পানে লাল করে খয়ে যার সমনে, যেমন মিষ্টি পানে লাল করে খয়ে যার সমনে। বলে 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 তুই এত ভালো নিয়ে আমি রাইতে ঘুমাবো, গোড়া গোটা রোদের কথা ফেলবার করবো তোকে। যেমন মিষ্টি পানে লাল করে খয়ে যার সমনে, মিষ্টি পানে লাল করে খয়ে যার সমনে, খয়ে যার সমনে, মিষ্টি পানে লাল করে খয়ে যার সমনে। বলে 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 বাবা বাবা বাবা, আচ্ছা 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 আচ্ছা, ও হো হো হো, কোন শালা রে? আয় আয় আমার কাছ থেকে আয় আয় আয়, শালা আমাকে কেমন মারবি? শালা আমার মেলাতে শিখে আছে দেখবি। ও শালা আমাকে 25 শালা কাঁথাটাই মারল না গুলি বাবা। হ্যাঁ এখানে তো কাকু দেখতেও পাচ্ছি না,
আমাদের সালা নাই সেদিনে মাটাও কম থেকে ঢুকে ধরে ইশারা কাকে বসে পথে সালা ঘুরতে যা মনে করে আজ আমি দিয়ে দেবো রাম লক্ষণ শিক্ষা করে দিয়ে দেবো হ্যাঁ তোর আজকে আমার পারবে রে কোন দিকে রে দাদা তোকে যখন ছিল না তখন আমি লুকায় রয়েছিল ভালো করেছিস লুকায় রয়েছিল আমার তো মনে হচ্ছে তোমার এই সালাই কিছু থেকে জানো আমার একদম মনে হচ্ছে এটা তুমি এই আমাকে পিটিয়েছিলে তুই আমাকে পিটিয়েছিলি নাই দাদা আমি তোকে পিটতে পারি না পিটিয়ে মাথাকে তোর দেখবি বলিয়ে দাদা শুনে তোকে আমি পিটি নাই বুঝলি মনে হচ্ছে ওই সালা কথা পাইব আমি হতলে যাবো বলে সেসব গুলো ভুলে গেলে ইঞ্জয় করছো বুঝলি বলি হ্যাঁ দাদা তুই মন হলে ভালো হইতো না মন খাবি ইয়ার একটা সুযোগ দেখি বলি তোদের এখানে মন পাওয়া এই বাবা এটা তো কষিয়ে লাগবে সেই টাইম কোনো কি ভুল করলি আচ্ছা তো প্রেম তো বাঁধতে ও তো আর কি দরকার মারা থেকে আচ্ছা বাঁধতে বলিয়ে রে তুই যেন মন করছিস মন খালি কি হয়ে যাবি কত লোক বলে হারাই যাচ্ছে বলি মদের দুর্নাম করবি না বলে দিচ্ছি বুঝলি আগে শুনেলে মদের গুণটা শুনেলে মন খালি কি হয় আমি যখনই মন খাই দিনে মারা দেখতে পাই রে মহিলা খাইয়ে নিলে আমার সাহস যায় বুঝলি ওরে আমি যখনই মন খাই দিনে মারা দেখতে পাই দিন সেটা খাইয়ে নিলে সাহস যায় এখন দিন সে ভালো তোর লেগের কত মরদ ফুটাই গেল এই মতে তুলন করবে না বলে দেখছি ওরে দিন সে ভালো এখন তল বলো পরে বা তল বল খালি তল বলো এখন তল বলো পরে খাই তল বলো বলিয়ে দাদা বলি মন নাই তো তোর ছোট শাড়ি যাবো না ঘরে তুই সারা বাড়ি এটা ছোট শাড়ি যাইবো বুঝতেছিলি শোনে একবার কি ঘটনা ঘটেছিল জান সবটাকে বলে দিয়েছে শোন ওরে খেলকে নিয়ে বলকে দিল কি খেলকে নিয়ে বলকে দিল এই আমার বাবার ছোট শালিকা পরে ছোট শালি পরীক্ষা গেল আমার মারে বা পরীক্ষা গেল
হচ্ছে না। হ্যাঁ এইটা হলো মনের গুণ। তোমার গেলে থাকি সেটা তুই একটা বল দেখি আর আমরা বল আসবো চলে যাবো। তো ওইদিকে আর অনেক কিছু কাজ আছে বলছি না, একটা গান বলবো নাচতে নাচতে ভাব চলে যাবো। হ্যাঁ ওরে মেঘায় ওরে মেঘা ওরে মেঘায় ওরে মেঘা তবু বসে দে আমার বন্ধু আগে ভাই বই হাজি যাই ভিজাতে ওরে মেঘায় ওরে মেঘা তবু বসে দে ভাই আমার বন্ধু আগে বই হাজি যাই ভিজাতে সবাই ঘর চলে গেছে নাকি? এত মন খাবে না রে বাবা, বাঁচিয়ে দিন পড়লে তো করছে নাকি? তো করছে নাকি? ধরো এইটুকু কোমরটা ভাঙিয়ে দেবে মনে হয় কোথাও। বাবা ধীরে ধীরে আপনার চলে চলে ঘর থেকে যায়নি, ঘর থেকে ধীরে ধীরে। হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে।